সবাইকে অনেক শুভেচ্ছা করোনার এই দিনে। আসলে আমরা সবাই কিন্তু সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আল্লাহর কাছে কামনা করছি যাতে সবাই ভালো থাকি আমরা। তারপরেও আমাদের মেডিকেল সায়েন্সে আসলে সবচেয়ে বড় জিনিসটা হলো এভরিডে উই হ্যাভ টু বি আপডেটেড আওয়ার নলেজ, উই হ্যাভ টু শেয়ার আওয়ার নলেজ। এ মেডিকেল স্টুডেন্ট অ্যান্ড ডক্টর ইজ অলওয়েজ স্টুডেন্ট। একটা যদি ধার না দেওয়া হয় এটা কখনো কাটতে পারে না, এটা ভোঁতা হয়ে যায়। সুতরাং আমাদের মেডিকেল সায়েন্সে অলওয়েজ আমাদেরকে আপ টু ডেট থাকতে হবে। সো আই এম গোয়িং টু প্রেজেন্ট টুডে দ্য ক্রিস্টাল আর্থোপ্যাথি ইন শর্ট অ্যাবাউট দ্য আপডেটেড ম্যানেজমেন্ট অফ ক্রিস্টাল আর্থোপ্যাথি। সো হোয়াট ইজ ক্রিস্টাল আর্থোপ্যাথি? ক্রিস্টাল ইজ এ ক্রিস্টাল, উই নো ইট ইজ ডাইভার্স গ্রুপ অফ ডিসঅর্ডার হুইচ ইজ ক্যারেক্টারাইজড বাই দ্য ডিপোজিশন অফ ভেরিয়াস ম্যাটেরিয়ালস, ভেরিয়াস মিনারেলস in the body, especially in the joints and the soft tissue, and leading to inflammation. If there is inflammation, there will be arthritis. Sobche common jinish holo arthritis hobe. But in the soft tissue, most commonly in the tendons, it causes tenophytis. In the synovial joint, it causes synovitis. So crystal arthropathy is a diverse group of disorders. But today we are going to discuss only three important things, and we have to know some of the minor things. So it is one of the important things that it is 5 times more common in men. So men are the sufferers, and it is seldom present in the premenopausal women. The increase in incidence is very high in the aging population, especially above 60s to 70s, and if it is more high if it is related with some of the metabolic syndrome like hypertension, diabetes mellitus, hyperlipidemia. Actually, uric acid and other crystals, it is also the part of the metabolism. So in this case also, it is one of the part of the metabolic disorder. So first of all, we are with three things that are very important with the major crystal arthropathy. One is gout, second is pseudogout, third is hydroxyapatite arthropathy. তাহলে তিনটা জিনিস বললাম, one is gout and pseudogout, it is known to all, and third one is hydroxyapatite arthropathy. So gout is the most common crystal arthropathy, and it is done by monosodium urate crystal, and it is also called threshold disease. Threshold কেন বলা হয়? যে একটা maximum একটা threshold এ there is crystallization of the uric acid, there is crystallization of the uric acid, and therefore it deposits in the joint as well as in the soft tissue, giving rise to inflammation of the joints as well as the synovium and tendons also. Two other more common types are the calcium pyrophosphate dihydrate arthropathy or pseudogout. It is pseudogout just like gout, but it is pseudogout, it is caused by calcium pyrophosphate. And the minor crystal arthropathies are, which is not very much important, and it is very, very rare. Amra jodi nao jani ashole kichu hobe na, tobe amader jene rakha hocche je eta dio hote pare, which is oxalate arthropathy, depocorticosteroid crystal arthropathy, and it may be due to hematoidin, it may be due to hemosiderin, it may be sarcoidin crystal, and it may be due to foreign bodies. Eta dio hote pare. So a lot of minor crystal arthropathies are there. But we have to memorize three things. পরীক্ষায় অথবা যাই কিছু করতে সারা জীবনের জন্য gout, pseudogout, and hydroxyapatite arthropathy is very much important, and we have to keep it in the mind that some of the common things are there in between these three things, and we have to diagnose these three things. Minor arthropathy diagnosis করলে করলাম না করলে নাই সেটা একদম খুব রেয়ার ব্যাপার, না করলেও কিছু আসতে যাবে না। So what are the differential diagnosis of the crystal arthritis? Septic arthritis is most common. একটা জিনিস চিন্তা করো যে আমরা যদি একটা জয়েন্টে, সে ফর এক্সাম্পল ইন দ্য গ্রেট টো, একটা জয়েন্টে যদি আর্থ্রাইটিস দেখি, সিঙ্গেল জয়েন্ট আর্থ্রাইটিস, দ্য মোস্ট কমন ডিফারেনশিয়াল ডায়াগনোসিস ইজ সেপটিক আর্থ্রাইটিস। দেন সেলুলাইটিস, যেহেতু অনেকটুকু হয়ে যায় আর্থ্রাইটিসে, কিন্তু পুরা মিড ফুট পর্যন্ত পুরোটাই ইনভলভ হতে পারে, সো ইট ক্যান বি ডিফারেনশিয়েটেড উইথ দ্য আর্থ্রাইটিস অফ দ্য ফুট। Then trauma and hemarthrosis, palindromic rheumatism, reactive arthritis, and sometimes maybe
classified or differentiated with psoriatic arthritis and rheumatoid arthritis very rarely. So, একটা জিনিস মনে রাখতে হবে, septic arthritis and cellulitis is the most two common condition which should be differentiated in crystal arthritis. আসি আমরা এরপরে, আসলে ব্যাপারটা হলো গাউট আগে বলা হতো is the disease of the kings. কেন কিং বলা হতো একটা কারণে যে কিংরা কি খেত, একটা মুরগি মশলা মানত, একটা হয়তো খাসি অথবা ল্যাম্বের একটা রোস্ট নিয়ে আসতো. দে হ্যাভ গট দ্য শুরা অর সো কল্ড দ্য অ্যালকোহলস এন্ড অল দিস থিংস প্রোটিন রিচ ডায়েট, এবং এটা খেয়ে এই কিংদের কিন্তু এটা বেশি হতো. বাট দ্য পুয়ার সেকশন অফ দ্য কমিউনিটি এরা কিন্তু এত পিউরিন রিচ ডায়েট খেতে পারতো না, অ্যালকোহল কনজিউম করতে পারতো না, সুতরাং তাদের এটা খুব কম হতো. বাট নাওয়েডেজ নাওয়েডেজ the situation is a little bit changed. এই জন্য এটাকে এখন বলা হয় this is transformed from the disease of the kings to disease of the commoners. Commoners কেন? আজকাল আমরা সবাই কিন্তু KFC তে যে একটু খাই, একটু বার্গার কিং এ যে একটা একটা বার্গার খেলাম, সেখানে কিন্তু এত বড় একটা মিট স্টেক থাকে, একটু সে ফর এক্সাম্পল একটু ফ্রুট ড্রিঙ্কস অথবা ফ্রুকটোজ কন্টেনিং ড্রিঙ্কস খেলাম. এই জন্য the gout has transformed from the disease of the kings to disease of the commoners. This is one thing. Second thing, as usual, the prevalence of the gout has increased in the first few decades because the food habit is changing. Amra ekhon food habit e ekta mangsher steak chhara chole na, ekta grill chhara chole na, so we are going for the disease of the kings. It is higher in the women. Ami agei bolechi যে প্রিমেনোপজাল উইমেনের খুব কম হয়, ইট ইজ মোর কমন ইন দ্য ফোর অ্যান্ড সিক্স ডিকেডস অ্যান্ড ইট ইজ ভেরি ভেরি আনকমন ইন দ্য প্রিমেনোপজাল উইমেন অ্যান্ড পোস্টমেনোপজাল উইমেন অলসো ইট ইজ ভেরি রেয়ার. ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট থিং আমি আগেই বলেছিলাম যে মেটাবলিক সিন্ড্রোম ইজ ওয়ান অফ দ্য কমন অ্যাসোসিয়েশন ফর দ্য ক্রিস্টাল ডেপোজিশন ডিজিজেস. সো এডিপোসিটি অর ওবেসিটি এ দুটা কিন্তু এক না, কিন্তু তারপরেও কিন্তু আমরা বলবো যে obesity, adiposity is one of the factor, one of the component for the obesity. সেই ক্ষেত্রে আমরা বলবো it is the strongest risk for the gout. And একটা character যদি ধরতে হয় কার tough gout এ, যে একটা character দিয়ে আমরা বলে ফেলবো যে it is gout, it is tough eye. If the patient is having tough eye, patient should be diagnosed as a case of gout. তারপর বলা হয় যে red meat and seafood increases the risk of gout. আর আমরা এখন যেটা করি সেটা হলো রেড মিট দিয়ে একটা কাবাব, তারপরে সি ফুড একটু হলে একটা কেমন জানি একটা আবেশ চলে আসে. আমরা কিন্তু ইয়াং জেনারেশন দ্য আদার পিপলস আর ভেরি মাচ ফন্ড অফ দ্য রেড মিট অ্যান্ড সি ফুড, সো ইট ইজ ভেরি ভেরি রিস্কি ফর দ্য গাউট পেশেন্টস. পিউরিন রিচ প্ল্যান্ট ফুড ইজ নট ইউজুয়ালি অ্যাসোসিয়েটেড উইথ গাউট. আগের বইগুলোতে লেখা ছিল যে ল্যান্টিলস খাওয়া যাবে না, তারপরে কি বলা হয় যে শিমের বিচি খাওয়া যাবে না, বুট খাওয়া যাবে না, but ekhon bola hoy this is not necessary to avoid the lentils and others. Among the alcoholic beverages which is not very much common in our community, beer has got the higher risk of developing gout. Kintu alcohol oto risk nei because beer has got high purine level. Tarpor bola hoy je soft drinks, soft drinks mane amra coca cola ei je sara din coke khacchi, amra sprite khacchi, tarpore fruit drinks khacchi, this increases the risk of developing the gout. অনেক গুলো ছবি দেওয়া আছে ভালো খাওয়ার অনেক গুলো ছবি, যা দেখলে আমাদের জিভে পানি চলে আসে, কিন্তু এই জিনিসগুলো কিছুটা এভয়েড করতে হবে. So urate is one of the abundant antioxidant in the body. Urate কিন্তু আমাদের বডিতে খুব একটা ক্ষতি করে না, এটা একটা antioxidant like vitamin A, C and E. So কখন এটা খারাপ হয় আমি আগেই বলেছিলাম this is one of the threshold disease. What threshold mane ki if it goes beyond 6.8 milligram there is crystallization of the uric level. Sutrang 6.8 er upore hole crystallization hobe, ei crystal ta deposit korbe and it will induce some inflammation. Urate crystal deposition preferably affect the first metatarsophalangeal joint. Etake amra kintu ekdom classical dhore ni about 60% of the patient usually develop first metatarsophalangeal joint inflammation, and acali tendinitis is one of the common variety of presentation for the gouty patients. তাহলে urate level বলা হয় যে বেশি হলে কিন্তু gout হবে না. Urate level if it is in between 7 to 7.9
in 10 years, it is 12% likely to develop gout. And above 9 milligram, it increases sixfold. Tar mane 12 6 12 koto 72% eta increase risk hoye jabe to develop gout. Tahole 9 er upore hole it is very very important je gout develop korte pare. So I have already told about the metabolic syndrome. We already know the metabolic syndrome, that is the diabetes mellitus, CKD, adiposity. Everybody is related with the gout. Tahole er pore amra ashi. আসলে অনেক কথা আছে এখানে যে অলরেডি আই হ্যাভ টোল্ড অ্যাবাউট দ্য গাউট হ্যাজ অ্যান অ্যাব্রাপ্ট ইনিশিয়াল অনসেট অফ ইনভলভিং, এটা সবুজ একটা ইয়াতে লেখা আছে, দিস ইজ নট ইম্পর্টেন্ট, আই হ্যাভ অলরেডি গন থ্রু দিস, বাট গাউট হ্যাজ গট থ্রি ম্যানিফেস্টেশনস, ওয়ান ইজ দ্য গাউট ফ্লেয়ার্স, একদম হঠাৎ করে গাউট হয়ে যেতে পারে, গাউট ফ্লেয়ার হতে পারে, ইন্টারক্রিটিক্যাল গাউট, মাঝে মাঝে ক্রিটিক্যাল পরে একটু একটু থাকতে পারে, অ্যান্ড ক্রনিক গাউটি আর্থ্রাইটিস অর ট্রোফোসিয়াস গাউট. I have already told about the tophi. Tophi jodi thake, je kono khane jodi ekta tophi thake, that is one of the characteristic of the chronic gout. Eta chronic gout bolte hobe. Tarpor ashi amra, what are the key components of gout flares? Ki hoy? Jeta hoy ekta chobi dewa ache, first a metatarsophalangeal joint e marked tenderness and swelling of the affected joint, khub ekdom lal hoye jay, ratarati lal hoye jay, ebong যেটা হয় অ্যাকিউট অনসেট উইথ ম্যাক্সিমাম পেইন ইন দ্য 4 to 12 hours. এবং এটার একটা সুন্দর জিনিস আছে, সেটা হলো দ্যার ইজ রিকারেন্ট প্যাটার্ন অফ অ্যাটাক্স. এই পেশেন্টরা এসে বলে যে আমার এরকম আরো কয়েকবার হয়েছিল, এটা বলে, এবং পেশেন্টরা বলে যে হ্যাঁ ওষুধ টষুধ খাইছিলাম, এটা 5-7 দিন 10 দিন চলে গেছে. ইট ইজ ইউজুয়ালি সেলফ লিমিটিং ডিজিজ, ইট ইউজুয়ালি গোজ উইদিন 2 weeks. কারো কারো হয়তো একটু বেশি থাকতে পারে, কারো হয়তো একটু কম থাকতে পারে, সবার একরকম থাকবে না. দ্য হলমার্ক অফ গাউট, এই জন্য বলা হয় ইট ইজ ওয়ান অফ দ্য সেলফ লিমিটেড নেচার ডিজিজ. তাহলে কোমরবিডিটি গুলো থাকতে পারে, আই হ্যাভ অলরেডি টোল্ড, এবং অনেকগুলো ছবি দেওয়া আছে. দেখো প্রথমটা হলো একিউট গাউট, পরেরটা হলো টফাসিয়াস গাউট অ্যান্ড ক্রনিক গাউটি আর্থ্রাইটিস, এবং থার্ডটা যে কানে দেওয়া আছে এবং হাতের এখানে একদম গোটা গোটা দেওয়া আছে, দিট ইজ টফাসিয়াস গাউট. সো তিনটা ছবি দেওয়া আছে, ওয়ান ইজ দ্য একিউট, ইন্টারিকটাল অথবা ক্রনিক বলতে পারো, আর টফাসিয়াস গাউট, তিনটা গাউটের ছবি এখানে দেওয়া আছে. এই ছবিগুলো দেখলে আমার মনে হয় ভোলার মতো হবে না, একটু মনে রাখলেই হবে, তাহলে গাউটটা আমরা মনে রাখতে পারবো. এখানে একটা নতুন জিনিস এসেছে, নতুন জিনিস মানে এটা স্কোরিং অফ দ্য গাউট. এই জিনিসগুলো যদি পাই, উই হ্যাভ টু স্কোর, স্কোরটা খুব সোজা, যদি 4 পর্যন্ত হয়, ইফ ইট ইজ অ্যাবাউট 4, that is probably patient is suffering from the low risk, or probably patient is suffering from gout. Intermediate risk is in between 4 to 8, ar jodi 8 er upore jodi score hoye jay amra dhore nibo je high probability of gout. Tahole ki hoy, male sex jodi hoy 2 points, tahole chinta kore dekho male sex ar ekdom 5 number line dekho serum urate level jodi 5.88 এর বেশি হয় তাহলে 3.5 points, আর যদি ফার্স্ট মেটাটারসোফ্যালাঞ্জিয়াল জয়েন্ট ইনভলভমেন্ট হয় তাহলে 2.5 points. একটা মেইলের যদি ফার্স্ট মেটাটারসোফ্যালাঞ্জিয়াল জয়েন্টটা যদি ইনভলভ হয়, তারপর যদি সিরাম ইউরোট লেভেল যদি একটু বেশি থাকে, মেইল সেক্স হয়, তাহলে 8 point হয়ে যায়, ইট ইজ ভেরি মাচ ডায়াগনোস্টিক অফ গাউট. তারপরে বাকি পয়েন্টগুলো হলো কি, পেশেন্ট রিপোর্টেড আর্থ্রাইটিস ফ্লেয়ার, আগের যদি হিস্ট্রি থাকে 2 point পাবে, অনসেট উইদিন 1 day 0.5, joint redness 1 point, then hypertension or at least one of the cardiovascular disease, comorbid disease, that's 1.5 points. সবগুলো মিলিয়ে আমি আবার বলছি, 4 পয়েন্ট যদি পায় তাহলে লো প্রবাবিলিটি, ইন্টারমিডিয়েট প্রবাবিলিটি ইন বিটুইন 4 to 8, আর হাই প্রবাবিলিটি হবে 8 পয়েন্টের বেশি. তাহলে আমাদের সবচেয়ে বেশি মনে রাখা উচিত এই পয়েন্টটা, মেল সেক্স, প্রিভিয়াস রিপোর্টেড আর্থ্রাইটিস অর ফ্লেয়ার, অনসেট উইদিন 1 day, joint redness, first metatarsophalangeal joint, hypertension অথবা metabolic syndrome এর যদি কোনো পার্ট থাকে, serum urate level যদি বেশি থাকে, serum urate level কমও থাকতে পারে, এই জন্যই এটাকে পয়েন্ট ধরে নেওয়া হচ্ছে. তারপরে আসি CPPD দিতে, ক্যালসিয়াম পাইরোফসফেট ডাইহাইড্রেটেড, তিনটা ফেনোটাইপ আছে, সেটাও একই রকম, কিন্তু এখানে কিন্তু ইন্টারইকটাল অথবা ওই প্রসেস বলা হয়নি, প্রায় কাছাকাছি একিউট, but it is self-limited. Crystal deposition arthritis is usually self-limited.
acute self-limited synovitis or pseudogout, chronic, এটা several months পর্যন্ত থাকতে পারে, but it may be asymptomatic. তাহলে তিনটা জিনিস হলো এখানে, এখানে কিন্তু asymptomatic চলে আসলো. The most frequent joint, এখানে কিন্তু first metatarsophalangeal হবে না, এটা হবে knee joint. যদি knee joint involvement হয়, the most common differential diagnosis is osteoarthritis of the knee. আর কিছু exclude করতে হবে না, কারণ নিতে যেটা হয় সবচেয়ে most commonly যেটা হয় osteoarthritis of the knee. Rarely there may be palindromic type or other type of the rheumatoid arthritis, but most common thing in the elderly patient is osteoarthritis. CPPD usually fibrocartilage take affect করে, so knee joint fibrocartilage is very much affected in CPPD disease than the hyaline disease. আমরা তাহলে কি করব, early onset যদি হয় তাহলে younger than 65 হবে, 65 years is the parameter. Actually 65 years এর পরে হয়, এই জন্য আমাদের সবচেয়ে বড় সন্দেহ হয় যে এটা কি osteoarthritis কিনা. একটু খেয়াল করলে বুঝতে পারবা, এই ছবিটার ভিতরে দেখো ফাইব্রোকার্টিলেজটা কিন্তু একটু সাদা সাদা হয়ে গেছে, কেন জানি এই সাদা সাদা হয়ে যাওয়াটা কিন্তু এটা ফাইব্রোকার্টিলেজের ভিতরে ক্রিস্টাল ডেপোজিশন, ক্যালসিয়াম পাইরোফসফেট, মানে ক্যালসিয়াম আসলে কিন্তু সাদা হয়ে যাবে, বনি কন্ট্রোল নিয়ে নেবে. এখানে দেখো ফাইব্রোকার্টিলেজটা একটু একদম কালো থাকার কথা, ফাইব্রোকার্টিলেজটা কিন্তু একটু সাদা হয়ে গেছে. ফ্লারিড হতে পারে, রিকারেন্ট অ্যাটাক হতে পারে, অ্যাজ আই হ্যাভ অলরেডি টোল্ড, অ্যান্ড প্রেজেন্স অফ রেডিওলজিক্যাল ক্রাইটেরিয়া দ্যাট সাজেস্ট দ্য ডায়াগনোসিস. এমন যদি পাওয়া যায় একদম সোজাসুজি ফাইব্রোকার্টিলেজ যদি ক্লাসিফিকেশন হয়, আমরা সোজাসুজি বলে দেব যে ইট ইজ ওয়ান সোর্স অফ CPPD disease or pseudogout. Pseudogout এর কিন্তু এই ছবিটা দিলাম, দিস ইজ ওয়ান অফ দ্য ডায়াগনোস্টিক রেডিওলজিক্যাল ক্রাইটেরিয়া ফর সিডোগাউট. দেন কামিং টু সিডোগাউট, সিপিডি আর্থ্রোপ্যাথি মেনলি প্রেজেন্ট দ্য কন্ড্রোকেসিলোসিস অর সিভিয়ার আর্থ্রোপ্যাথি. এটা খুবই কম হয় আসলে, গাউটের চেয়ে সিপিপিডি খুব কম হয়। সিপিপিডি মিমিক্স অস্টিওআর্থ্রাইটিস, আই হ্যাভ অলরেডি টোল্ড, এটা হাতেও হতে পারে, তারপরে হিপে হতে পারে, শোল্ডারে হতে পারে, এলবুতে হতে পারে, রিস্টে হতে পারে, যদি কোনো কার্টিলেজ থাকে সেখানে ক্যালসিফিকেশনটা হতে পারে. সিডোগাউট উইথ একিউট নেক পেইন হতে পারে, যে অডন্টোঅ্যাক্সিয়াল জয়েন্ট সেখানে যদি কার্টিলেজ থাকে সেটাতে হতে পারে. হাইড্রোক্সি অ্যাপাটাইট ডিপোজিশন ডিজিজ কজেস পেরি আর্টিকুলার ডিজিজ, এর কারণ হলো যে এটাও কিন্তু সাইনোভিয়াম জয়েন্ট এবং তার সাথে আর্টিকুলার এই ক্যাপসুলে ডিপোজিশন হতে পারে. ইট ক্যান কজ স্ট্যান্ডিনাস ডিজ লাইক গাউট, ইট ক্যান কজ বার্সাইটিস, ইট ক্যান কজ ইনফ্লামেশন অফ দ্য টেনোসাইনোভাইটিস, এইগুলো করতে পারে. সুতরাং সিপিপিডি ডিজিজের কতগুলো ছবি দেওয়া হলো, এটা একটু মনে রাখলেই হবে. এবং এটা দেখো একদম শেষের দিকে শোল্ডার জয়েন্টের, এখানে দেখো এই ছোট্ট একটু জায়গাতে একটা লাল দাগ দেওয়া আছে, এখানে কিন্তু জয়েন্টটাতে একটু কার্টিলেজে কিন্তু একটুখানি ক্যালসিয়াম ডেপোজিশন হয়ে গেছে. এটা কিন্তু সিপিপিডি না, এটা হলো হাইড্রোক্সিঅ্যাপাটাইট, এটা আমি পরেরটা দিতে যাচ্ছি, বেসিক ক্যালসিয়াম হাইড্রোক্সিঅ্যাপাটাইট ফসফেট, ক্যালসিয়াম ফসফেট অথবা হাইড্রোক্সিঅ্যাপাটাইট আর্থ্রোপ্যাথি আসে. আসলে হাইড্রোক্সিঅ্যাপাটাইট আর্থ্রোপ্যাথিটা মোস্টলি হয় শোল্ডার জয়েন্টে, এই জন্য শোল্ডার জয়েন্টের আরেকটা নাম বলা হয়, এটাকে বলা হয় ফোর্থ লাইনে দেখো মিলওয়েকি শোল্ডার সিনড্রোম. এটাতে যেটা হয় যে শোল্ডার জয়েন্টে একদম সোজা করে, এখানেও দেখানো আছে, একদম ভালো করে খেয়াল করে দেখবা যে একটা সাদা দাগ পড়ে গেছে. ইট মেইনলি প্রেজেন্ট অ্যাজ ক্যালসিফিকেশন অফ দ্য টেন্ডনস অ্যান্ড বার্সা, টেন্ডিনাইটিস, বার্সাইটিস ইজ দ্য কমন ফেনোমেনা. ডেপোজিশন অকার্স লাইক অস্টিওআর্থ্রাইটিস, occasionally as acute gouty arthritis can present. It is associated with connective tissue disorders like scleroderma and dermatomyositis, jodi sathe related thakte pare. DD ki hobe, polycalcific polyarthritis, polyarticular syndrome, destructive arthropathy, osteoarthritis, egula DD te chole ashbe. Tarpor ashe amra ki ki investigation korbo, most commonly we have to go for the gouts. Gout, in acute gout, there will be neutrophilic leukocytosis. It is most common. Neutrophilic leukocytosis hoyi shobar. Inflammatory marker askar amra shobai korte obbosto hoye geche coronar jonno. CRP amra kori. We have to see the CRP. CRP is elevated as well as ESR will be elevated. Kintu serum uric acid ta usually elevated thake, but it can be normal. Normal hote pare, elevated hote pare. Ar jehetu uric acid is excreted through the kidney, about 80-90% there may be renal impairment as uric acid stone is very much common. So in that case, for surety,
for diagnostic confirmation, we have to do synovial fluid examination. If we do polarized microscopy, in that case, we can see the monosodium urate crystal in polarized microscopy. Amra spindle, amra kirokom, ekta chokha chokha birefringent polarized microscopy te dekhte parbo je crystal gula roye geche. Ei khetre amra jeta korte pari, radiograph korte pari. Keno? There will be in the radiography, ekhane onek gula chobi arrow dewa ache. There will be marked erosion of the bones. Ki hoy periarticular erosion, just like rheumatoid arthritis, periarticular erosion hote pare. Ei jonno palindromic rheumatoid arthritis is one of the common differential diagnosis of gout. Amra aro onek kichu korte pari, but we don't do go for the ultrasound. Ultrasound korle kintu bhalo result paoa jay, and dual energy CT. The dual energy CT amra jai na. Amra polarized microscopy amader deshe khub ekta korte pari na, but we usually depend on neutrophilic leukocytosis, serum uric acid level, and the clinical phenomena. Clinically, amra dekhle bujhte pari, it is very, very easy to diagnose the gout with clinical examination. Ar jodi clinically ekbar dekhe nei, tahole amar mone hoy kokhonoi bhula jay na je ekta gout er manifestation. So what are the investigation for pseudo gout? Same thing, leukocytosis will be there. Inflammatory markers like CSR and CRP will be raised. Cytological examination jodi kori ekhane kintu birefringent ota paoa jabe na, ota te extracellular rod shaped rhomboid blunt ended crystal paoa jabe jodi amra polarized kori eta dekha jabe. Radiologically korle sekhane kintu erosion paoa jabe, but not like the gout, okhane oto beshi erosion thake na. Ebong amra usually sandeho korbo kothay jekhane fibrocartilage thake, amra sekhane near meniscus gula dekhte pari. আমরা সেখানে অন্যান্য ভার্টিব্রাতে অথবা অন্যান্য জয়েন্টে যেখানে ফাইব্রোকার্টিলেজ আছে সেখানে যদি আমরা একটুখানি এফএনএসি করে অথবা যদি অ্যাসপিরেট করে নিতে পারি সেখানে আমরা এই ক্রিস্টালগুলো দেখতে পারবো উইথ দ্য ক্যালসিয়াম পাইরোফসফেট ডাইহাইড্রেট, এটা আমরা দেখতে পারবো. সো ইট ইজ অ্যাবাউট দ্য সিডোগাউট. বাট হোয়াট অ্যাবাউট দ্য হাইড্রোক্সিঅ্যাপাটাইট অথবা হাইড্রোক্সি ক্যালসিয়াম বেসিক ক্যালসিয়াম পাইরোফসফেট অথবা ক্যালসিয়াম পাইরোফসফেট আর্থ্রোপ্যাথি, এটা দ্বারা একই জিনিস. লিউকোসাইটোসিস থাকবে, inflammatory marker thakbe. What about the synovial fluid? Analysis of the synovial fluid with electron microscopy, X-ray diffraction e dekha jabe. Etake bola hoy specially bolte hoy je Fourier transform infrared spectrometry korte. Mone rakhar eto dorkar nai. Conventional polarized light e microscopy te easily mistaken as artifact or debris hisebe ekta chobi dewa ache. Debris hisebe dekha jete pare. Eta amader jonno khub ekta important na. কেমিক্যালি দিলে হাইড্রোক্সিঅ্যাপাটাইটটা বোঝা যায়, কেমিক্যালি আমাদেরকে বলে দিতে পারে যে এটা. তবে একটা জিনিস সত্য, এটা সবচেয়ে বেশি এফেক্ট করে শোল্ডার জয়েন্টে. আমাদের যদি শোল্ডার জয়েন্টে ক্লাসিক্যালি যদি কোনো ইনভলভমেন্ট হয়, শোল্ডার জয়েন্টে পেইন হয়, সোয়েলিং হয়, আর আমরা শোল্ডার জয়েন্টে যদি দেখি যে একটা ক্যালসিফিকেশন, লিনিয়ার ক্যালসিফিকেশন দেখি, তাহলে আমাদের চিন্তা করতে হবে ইট ইজ বেসিক ক্যালসিয়াম ফসফেট আর্থ্রোপ্যাথি. তারপর এসিআর গাইডলাইন আমাদেরকে বলে যে what to do in case of gout. গাউটে আমরা কি করতে হবে? একটা পেশেন্ট যদি আসে, পেইন নিয়ে আসে, হোয়াট আমরা কি করব? পেশেন্ট প্রথমেই বলে যে আমার আসলে ব্যথাটা কমায় দেন. এটাই তো ব্যাপার, ডাক্তারের কাছে আসবে ব্যথা কমায় দিতে. বাট উই হ্যাভ টু থিঙ্ক থ্রি থিংস. ওয়ান ইজ দ্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি ট্রিটমেন্ট, যে তার ব্যথা কমায় দিতে হবে. একটা প্রোফাইলেক্সি দিতে হবে যে গাউটি আর্থারিস যাতে আর না হয়, তাতে কি ওষুধ দেবো? ইউরেট লোয়ারিং থেরাপি আমরা দেবো. অ্যান্ড ট্রিটমেন্ট অফ দ্য সিগনিফিকেন্ট কোমরবিডিটি লাইক ওবেসিটি, ডায়াবেটিস মেলাইটাস অ্যান্ড হাইপারলিপিডেমিয়া, এগুলো ট্রিট করতে হবে. তাহলে তিনটা জিনিস আমাদেরকে করতে হবে. একিউট ট্রিটমেন্ট করতে হবে, ইউরেট লোয়ারিং থেরাপি দিতে হবে, কোমরবিডিটিটাকে ট্রিটমেন্ট করতে হবে. দিস আর দ্য থ্রি প্রিন্সিপালস অফ এসিআর গাইডলাইন ফর দ্য ট্রিটমেন্ট অফ গাউট. তাহলে তিনটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, ইনফ্লামেশন কন্ট্রোল, ইউরেট লোয়ারিং থেরাপি and comorbidity treatment. তিনটা একত্রে না করলে কখনো গাউট ট্রিটমেন্ট হবে না. তাহলে আমরা কি করতে পারি? ফর ইমিডিয়েট রিলিফ আমরা যেটা করতে পারি, তো ইমিডিয়েট রিলিফের জন্য আমরা মোস্ট ট্রিটমেন্ট করতে হবে কিরকম, যে ইমিডিয়েট রিলিফটা করতে হবে. ইভেন আমরা একটু আগেই বলেছিলাম যে গাউট ইজ ওয়ান অফ দ্য সেলফ লিমিটিং ডিজিজ. সেলফ লিমিটিং মানে এটা দুই সপ্তাহের ভিতরে এমনিতেই ভালো হয়ে যায়. কোনো কোনো পেশেন্ট বলে যে আমি শ্যাক দিয়ে ভালো হয়ে গেছি, আই হ্যাভ টেকেন সাম এনএসআইডিস, কেউ কেউ বলে এটা সেটা. আমার দেশে কিন্তু লোকেরা, আমরা বলার আগেই দেখা যায় যে তারা একটা এনএসআইডি খেয়ে ফেলে. সুতরাং
এটা একটা ব্যাপার, এই হিস্ট্রিটা নিতে হবে উইথ ইভেন উইদাউট মেডিকেশন ইট ক্যান বি সেলফ রিমিটেড। তাহলে আমরা কি কি করব? দ্য কারেন্ট রিকমেন্ডেশন ইন দ্য পেশেন্ট ইজ দ্যাট যে আমরা তখন লং টার্ম প্রোফাইলেক্সিস এর দিকে যাব। কাদের জন্য? কাদেরকে আমরা আমরা একটা ভুল করি, আমরা ডাক্তাররা কিন্তু অনেকেই ভুল করি, লিখে দিই কি যে অ্যালোপিউরিনল আর ফেবুস্টেট আমরা লিখে দিই চলবে, বাট ফর হোয়াট ডিউরেশন এটা চলবে? লং টার্ম ট্রিটমেন্ট অর প্রোফাইলেক্টিক ট্রিটমেন্ট শুড বি গিভেন টু দ্য প্যাশেন্টস হু হ্যাভ গট টোফাই। টোফাই যাদের আছে তাদের আনলিমিটেড ট্রিটমেন্ট চলবে, এদের চলতে থাকবে। প্যাশেন্ট হু হ্যাভ গট রেনাল স্টোনস থাকে তাদেরকে অনেকদিন ট্রিটমেন্ট দিতে হবে। দ্য মোর দেন টু অ্যাটাক্স পার ইয়ার দে শুড বি গিভেন লং টার্ম ট্রিটমেন্ট, ওদেরকে চলবে লিখে দিতে হবে। অ্যান্ড সিরাম ইউরিট লেভেল, এখানে একটু বানান ভুল এসেছে, ইউরিট লেভেল ইফ ইট ইজ মোর দেন 10 মিলিগ্রাম পার ডিএল, এই চারটা ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করতে হবে। টোফাই, রেনাল স্টোন, টু অ্যাটাক্স, মোর দেন 10, এই চারটা যদি হয় আমরা সেখানে বলবো লং টার্ম ট্রিটমেন্ট দিয়ে দিতে। আমরা লিখে দিব যে এটা চলতে থাকবে, টু বি কন্টিনিউড। আমরা কিন্তু সেখানে 6 সপ্তাহ দিব না, 2 মাস দিব না। কেন দিব না? আমরা কতদিন দিব আমি পরে আসতেছি, কখন দিব, হোয়াট আর দ্য ক্রাইটেরিয়া আমি পরে আসতেছি, কিন্তু লং টার্ম দিতে হবে। এতে আমরা এই ভুলটা করি, এই ভুলটা যাতে আমরা পরবর্তীতে না করি। আমি চারটা জিনিস দেখাই দিলাম, টফাই, রেনাল স্টোন, টু উইকস, অ্যান্ড আরেকটা বললাম কি, টু অ্যাটাক্স অ্যান্ড সিরাম ইউরোটিক লেভেল। নাও আমরা যেখানে বলি যে এনএসআইডি আসলে আমাদেরকে, আমরা একটু আগে বলে দিলাম যে ইট শুড বি ইট ইজ লিমিটেড সেলফ লিমিটেড উইদিন 1 to 2 weeks। সুতরাং আমরা যদি এনএসআইডি দেই ইট শুড বি কন্টিনিউড ফর 1 to 2 weeks। ওয়ান, কি কি ড্রাগ দিতে পারি? এনএসআইডি, এনি এনএসআইডি ক্যান বি গিভেন। এইটা এমন না যে আমি আইবোপ্রোফেন দিলে ভালো হয়ে যাবে, ন্যাফ্রক্সিন দিলে ভালো হবে, নট নেসেসারি। ইউ ক্যান স্টার্ট এনি এনএসআইডি, দেন উই ক্যান গিভ সিস্টেমিক স্টেরয়েড অর ইন্টারটিকুলার স্টেরয়েড ইন কেস অফ সিভিয়ার কন্ডিশন। খুব যদি পেইনফুল হয় ইন্টারটিকুলার স্টেরয়েড দেওয়া যেতে পারে। এসিটিএইচ আমরা খুব একটা এখন ইউজ করি না। কলসিসিন ইজ ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট ড্রাগ হুইচ ক্যান বি গিভেন ইন কেস অফ গাউট। কলসিসিন দিলে যেটা করতে হয় সেটা হলো আমরা 1 ঘন্টা পরে পরে দিই অথবা একটা নির্দিষ্ট ইন্টারভেলে দিই, বাট দ্য কমন সাইড ইফেক্ট অফ কলসিসিন ইজ দ্য ডায়রিয়া। ডায়রিয়া ডেভেলপ করলে কিন্তু কলসিসিনটা ইয়ে করতে হয়। দ্য IL-1 ইনহিবিটর ড্রাগ ক্যান বি গিভেন, বাট ইট ইজ ভেরি মাচ কস্টলি, ইট ইজ ভেরি মাচ কস্টলি ড্রাগ। অ্যানাকিন্ড্রাইন, ক্যানাকিনুম্যাব, ইট ইজ ভেরি কস্টলি ড্রাগ। আমরা এখন এটাতে যাবো না, এখন এটা ভুলেই যাবো। যেটা লং টার্ম লাইফ স্টাইল মডিফিকেশন is very very important, কারণ পিউরিন লোড টা কমায় দিব, ইউরিক অ্যাসিড কমে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে, ডায়াবেটিস কমে যাবে, কোমরবিডিটি কমে যাবে। সো আরেকটা জিনিস বলা হয় যে ফ্রুকটোজ, মিট, রেড মিট স্পেশালি, সি ফিশ অ্যান্ড বিয়ার রেস্ট্রিকশন ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট, অ্যান্ড ভিটামিন সি অ্যান্ড মিল্ক ইউজুয়ালি লোয়ার দ্য ইউরিক অ্যাসিড লেভেল। তাহলে আমরা কোনটা খাবো না? ফ্রুকটোজ কন্টেনিং ফ্রুট ড্রিঙ্কস, আমরা যেটা খাই, মনে করো একটা ফ্রুট ড্রিঙ্কস খাই, তারপরে সফট ড্রিঙ্কস গুলো এটা বন্ধ করে দিব, রেড মিট বন্ধ করে দিব, সি ফিশ বন্ধ করে দিব। সি ফিশ মানুষকে বললেই বুঝবে যে সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক মাছের শুটকি পর্যন্ত, এই দুটো বন্ধ। রেড মিট খাবো না, বিয়ার রেস্ট্রিকশন এটা আমাদের সবাইকে বলতে হয় না, এটা করে দিব। অ্যান্ড প্যাশেন্ট শুড বি কন্ট্রোলড অ্যাবাউট দ্য মেটাবলিক সিনড্রোমস লাইক হাইপারটেনশন, ISD, হাইপারলিপিডিমিয়া, CKD, এইগুলা কিন্তু আমাদেরকে কন্ট্রোল করে দিতে হবে, আদারওয়াইজ ইট উইল নট বি কন্ট্রোল। তাহলে ইউরিক অ্যাসিড লোয়ারিং এজ হোয়াট ক্যান বি গিভেন, আমরা আগে থেকে যেটা ইয়ে করি, জ্যাথিন অক্সিডেজ ইনহিবিটর ইজ ওয়ান অফ দ্য পপুলার ড্রাগ। অ্যালোপিউরিনল আগে আমরা ইউজ করতাম, বাট নিউয়ার ড্রাগ ইজ ফেভোক্সেট আমরা ইউজ করি, লেটেস্ট ড্রাগ এটা ইউজ করি। বাট আদার ড্রাগ ক্যান বি ইউজ, ইউরোকেসোরিক এজেন্টস লাইক প্রোবেনেসিড, বেনজব্রোমাজোন, লেসিনুরেইড, এগুলো ইউজ করা যেতে পারে। লেসিনুরেইড আমাদের দেশে নাই, প্রোবেনেসিড আছে, বেনজব্রোমাজোন খুব একটা পাওয়া যায় না আমাদের দেশে। বাট নিউয়ার ড্রাগ আর দ্য ইউরিকেস ইনহিবিটর ড্রাগ, ইউরিকেস গুলো পাওয়া যায়, প্যাগ্লোটিকেজ এবং রেসবিউরিকেজ পাওয়া যায়, বাট ইন আওয়ার কান্ট্রি ইট ইজ নট অ্যাভেলেবল। এখন ব্যাপার হলো যে আমরা ইউরিক অ্যাসিড লেভেল কতটা নামাবো, একদম ধাম করে 2-3 নেমে দেবো? ইউরিক অ্যাসিড আমি আগেই বলেছিলাম যে ইট ইজ ওয়ান অফ দ্য অ্যান্টি অক্সিডেন্ট অফ দ্য বডি, সুতরাং এটা একদম নামানোর দরকার নেই। দ্য টার্গেট শুড বি লেস দেন 6 মিলিগ্রাম, এটা হলো আমাদের টার্গেট। যদি মোর অ্যাগ্রেসিভলি, যদি সিম্পটম যদি খুব বেশি থাকে, ইন দ্যাট কেস দ্য টার্গেট ইজ লেস দেন 4 মিলিগ্রাম একদম। তো কখন নামাবো? স্পেশালি ইন দ্য ক্রনিক টফাসিয়াস গাউট। বাট তাহলে দুটো শব্দ মনে রাখতে হবে, 6 মিলিগ্রাম
অর 4 মিলিগ্রাম যদি টফারসিয়াস গাউট না থাকে তাহলে আমাদের টার্গেট হবে 6 মিলিগ্রামের নিচে নামলে আমরা ওষুধটা তখন বন্ধ করে দিব আর কন্টিনিউ ওষুধ কন্টিনিউ করার খুব একটা দরকার নেই যার জন্য আমরা বলবো যে ড্রাগটাকে আমরা রেশনালি ইউজ করব সব সময় ইউজ করতে যাব না তাহলে আমরা বলবো যে হাইপারইউরেসিমিয়া মাঝে মাঝে ইউরিক অ্যাসিড এজেন্ট দেওয়ার দরকার হয় কিন্তু যদি কোনো অ্যাকিউট অ্যাটাক থাকে তখন আমরা যদি ইউরিক অ্যাসিড এমনি বেশি থাকে ইউরিক অ্যাসিড এক্সক্রেশন বেশি হয় আমরা যদি ইউরিক এজেন্ট দেই দেয়ার ইজ মোর চান্স অফ ডেভেলপমেন্ট অফ দ্য ইউরিক অ্যাসিড রেনাল স্টোন সুতরাং আমরা তখন একত্রে এটা দেই না আমরা ভালো হয়ে যাওয়ার পরে তারপরে আমরা দেওয়া শুরু করি ফর রিফ্র্যাক্টরি হাইপারইউরেসিমিয়া রিফ্র্যাক্টরি মিনস আমরা যে কোনো একটা ড্রাগ দিলাম সে ফর এক্সাম্পল ইট ইজ অ্যালোপিউরিনল অথবা ফেভোক্সাস্টাট হুইচ ইজ ভেরি মাচ কমনলি অ্যাভেলেবল ইন আওয়ার কান্ট্রি আমরা দিতে পারি দিলাম হলো না সেই ক্ষেত্রে কি করতে হবে কম্বিনেশন ড্রাগ ক্যান বি গিভেন উই ক্যান ট্রাই উইথ দ্য হাইপারইউরেসিম ড্রাগ রিফ্র্যাক্টরি হাইপারইউরেসিমিয়াতে প্রোবেনেসিড ফেনোবিপ্রিড এগুলো দিতে পারি এবং আমরা ওই ড্রাগগুলোর সাথে আমরা যদি মনোথেরাপি ফেল করে তাহলে কম্বিনেশন করতে পারি এই ড্রাগগুলো কোনটা প্রোবেনেসিড তারপরে ফেনোফিব্রেট রাসবুরিকেজ অথবা প্যাগলোডিকেজ এগুলো আমাদের সে পাওয়া যায় না তারপরেও করতে পারি তবে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে হলুদ যে সার্কেলটাতে আছে সেটা হলো যে অ্যালোপিউরিনলের কিছু হাইপারসেনসিটিভিটি রয়ে গেছে ইট রেঞ্জেস ফ্রম দ্য মাইল্ড র্যাশেস টু 10 একদম টক্সিক এপিডার্মাল নেক্রোলাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে সুতরাং আমরা এটাকে যেটা করব সেটা হলো যে আমরা একটু অ্যালোপিউরিনল দিলে দেখে নিব যে তার কোনো সাইড ইফেক্ট হচ্ছে কিনা এটা দেখে নিব তাহলে এই স্লাইডটার মোদ্দা কথা হলো একটা ড্রাগ দিয়ে আমরা চেষ্টা করব যদি একটা ড্রাগ হয়ে যায় ইট ইজ ভেরি গুড টার্গেট থাকবে 6 মিলিগ্রাম কমানো যদি টপ হয় থাকে 4 মিলিগ্রাম পর্যন্ত কমাবো যদি না হয় ইন দ্যাট কেস কম্বিনেশন ড্রাগ ইজ দ্য ড্রাগ অফ চয়েস অর ইট ইজ দ্য গাইডলাইন এই গাইডলাইনে আমাদেরকে চলতে হবে তারপর এখানে আমরা গাউট যেহেতু ইম্পর্টেন্ট তাহলে আমরা একটা জিনিস করব সেটা হলো যে এখানে কয়েকটা জিনিস দেওয়া আছে দুইটা জিনিস দেওয়া আছে একটা হলো লাল দাগ দেওয়া আছে এরো দেওয়া আছে এটা হলো ইট রিস্কস দ্য ইনক্রিজ অফ দ্য গাউট সবুজ দাগ দেওয়া আছে সেটা ডিক্রিজ করে আর দুটা যেটা সমান্তরাল দাগ দেওয়া আছে ইট ইজ নিউট্রাল এটা খাইলেও কিছু হবে না খাইলেও কিছু হবে না তাহলে আমরা বলি যে হেলদি অয়েল যদি খায় হেলদি অয়েল কোনটা আমরা বলি যে এটাতে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বেশি আছে লাইক অলিভ অয়েল ক্যানোলা অয়েল ইভেন সয়াবিন অয়েল আমাদের জন্য এত দামি ওষুধের দরকার নাই দামি তেলের দরকার নাই এটা যদি হয় দিস ইউজুয়ালি ডিক্রিজ দ্য হাইপারলিপিডেমিয়া সুতরাং এরা কি করে কনসিকুয়েন্টলি এরা কিন্তু ইউরিক অ্যাসিডটাও কমায় দেয় সো লিমিট দ্য বাটার অ্যান্ড দ্য ট্রান্সফ্যাট অথবা আমরা যে সোজাসুজি কথায় বলি যে যে ফ্যাটগুলা ফ্রিজে রাখলে জমে যায় ওই ফ্যাটগুলো আপনারা খাবেন না তারপরে আমরা যেটা বলি ড্রিঙ্ক ওয়াটার যতটুকু ওয়াটার দরকার আসলে আমরা বলি 2 লিটার ওয়াটার ইজ সাফিসিয়েন্ট 2 লিটার ওয়াটার ইজ সাফিসিয়েন্ট ফর এ পার্সন তাহলে চায়ের ব্যাপারে কোনো কিছু বলা হয় না চা কমায়ও না বাড়ায়ও না বাট কফি ইউজুয়ালি ডিক্রিজ দ্য কফি ইউজুয়ালি কিছুটা ডিক্রিজ করে দেয় তাহলে আমরা এটা করব লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্টস লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্টস কোনটা যেটা মাখন তুলে ফেলে ওই সমস্ত ডেয়ারি প্রোডাক্ট খেলে যেটা হয় সেটা হলো এটা কমে যায় বাট সুগারি ড্রিঙ্কস যদি আমরা খাই আগেও আমি বলে দিয়েছি যে সুগারি ড্রিঙ্কস যদি আমরা খাই যে সুগারি ড্রিঙ্কস ইউজুয়ালি ইনক্রিজেস দ্য প্রপেন্সিটি অফ গাউট তাহলে আমরা কি করব মোর ভেজি খাওয়ার চেষ্টা করব এই জন্য বলবো ভেজিটেবলস হোল গ্রেনস হোল প্রোটিন এবং হোল ফ্রুটটা খাওয়ার চেষ্টা করব অ্যালকোহল তো আমি আগেই নিষেধ করে দিয়েছি স্পেশালি বিয়ার তারপর একটা ভিটামিন খেতে বলা হয় যে ভিটামিনটা কমায় দেয় যেটা হলো ফ্যাট ফ্রি মিল্ক অ্যান্ড ভিটামিন সি ইজ ভেরি মাচ ভ্যালুয়েবল ফর দ্য গাউটি পেশেন্টস তারপর বলা হয় যে চুজ ফিশ কোন ফিশটা চুজ করব নট দ্য সি ফিশ গাউটি পেশেন্টের জন্য সি ফিশ কখনো চুজ করব না পোলট্রি বিনসটা আগে বলা হতো যে এটা ক্ষতিকর এখন বলা হয় যে এটা ক্ষতিকর না এটা উপকারীও না সুতরাং আমরা এটা খেতে পারি নাটস এটা উপকারীও না এটাও না আগে বলা হতো যে নাট খেতে পারবেন না সুতরাং আগের কথা বাদ হয়ে গেল সুতরাং লিমিট দ্য রেড মিট অ্যাভয়েড বেকন বেকন তো আমরা খাই না সুতরাং আমাদের জন্য হলো গরুর একদম টাটকা লাল মাংসটা কোল্ড কাটস যেটা একদম লাল মাংস কেটে দেয় এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে এটা অ্যাভয়েড করতে হবে তারপর আরেকটা জিনিস বলা হয় যে ওয়েট কন্ট্রোল ইজ ভেরি মাচ বেনিফিশিয়াল ফর দ্য মেটাবলিক সিনড্রোম অ্যাজ ওয়েল অ্যাজ দ্য গাউট তাহলে আমরা যেটা করব সেটা হলো যে যে বলা হয় যদি আমরা 13.6 কেজি ওয়েট যদি আমরা কমায় ফেলি 13.6 কেজি এখানে 13.6 কেজি
13.6 কে যদি আমরা কমায় ফেলি তাহলে বলা হয় যে টু ফোল্ড এটা এই গাউট কমে যায়। তাহলে আমরা কি করতে পারি? তাহলে এটা খুব সহজ জিনিস। আমরা যদি পেশেন্টকে একটা ডায়েট কন্ট্রোল করতে বলি, আমরা যদি পেশেন্টকে বলি যে খাওয়া দাওয়াটা নিয়ন্ত্রণ করবেন, এক্সারসাইজ করতে বলি, দ্যাট ইজ ভেরি মাচ হেল্পফুল ফর দ্য পেশেন্ট টু কন্ট্রোল দ্য গাউট। তারপর আসি দ্য ম্যানেজমেন্ট অফ দ্য সিডো গাউট, ইউজুয়ালি সাবসাইড উইদিন 10 ডেজ। আমি বলেছিলাম গাউটটা 14 দিনে কমে যায়, এটা কিন্তু 10 দিনেই কমে যায়। তাহলে আমরা যেটা করতে পারি, তাহলে তাকে একটা এনএসআইডি দিতে পারি অ্যাকুট অ্যাটাকের জন্য, আমরা একটু ঠান্ডা শেক দিতে পারি। আসলে আমাদের দেশে ঠান্ডা শেক পছন্দ করে না, আমাদের দেশে বলা হয় যে গরম শেক দেওয়ার জন্য, হোয়াট এভার ইট ক্যান বি। অ্যান্ড দ্য ইমোবিলাইজেশন জয়েন্ট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট, উই ক্যান গিভ দ্য জয়েন্ট এক্সপিরেশন, উই ক্যান গো ফর দিস, উই ক্যান গিভ ইন দ্য আর্টিকুলার স্টেরয়েড, কলসিসিন ক্যান বি গিভেন, গাউটের মতোই চিকিৎসা, তবে গাউটের চেয়ে এটার পেইন একটু কম হয়। কর্টিকোস্টেরয়েড ইন্টারমাসকুলার দেওয়া যেতে পারে জাস্ট লাইক গাউট, বাট ওয়ান থিং ইজ দ্যাট ইট ইজ এটা একটু ওটার চেয়ে অনেক কম, প্যাথোফিজিওলজিটা ডিফারেন্ট, এটার জন্য টফাই হয় না, রেনাল ডিজিজ হয় না, এটা কিন্তু ওটার চেয়ে অনেক কম। বাট জেস্টাকৃত লার্জ জয়েন্ট আর্থোপ্যাথি মে রিকোয়ার রিপ্লেসমেন্ট। আমি আগেই বলেছিলাম যে নি জয়েন্টের একটা এক্সরে যে দেখালাম, এইরকম যদি নি জয়েন্ট ডিস্ট্রাকশন হয়ে যায়, ইন দ্যাট কেস নি জয়েন্ট আর্থ্রোপ্লাস্টি ইজ ভেরি মাচ এসেন্সিয়াল ফর দ্যাট পেশেন্ট। আমরা জানি যে অস্টিওআর্থ্রাইটিস যদি জয়েন্ট একদম শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু একটা রিপ্লেসমেন্ট দরকার হয়, এখানেও কিন্তু সিডো গাউটের রিপ্লেসমেন্ট দরকার হতে পারে। এবং সেটা আরেকটা জিনিস বলা হয় যে কতগুলো জিনিস বলা হয় এটার ক্ষেত্রে, কোমরবিডিটি অথবা এন্ড স্টেজ রেনাল ডিজিজ লিমিট দ্য অপশন অফ দ্য থেরাপি টু মেক এজ দ্য ট্রিটমেন্ট এজ এ চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ এই জন্য আমরা তখন কিন্তু ইউরিক অ্যাসিডিক ড্রাগগুলো দিতে পারি না, আমরা তখন কিন্তু অনেকগুলো এনএসআইডি দিতে পারি না, ইট ইজ ওয়ান অফ দ্য চ্যালেঞ্জ। আরেকটা জিনিস হলো যে ফিউচার থেরাপি ইন্টারলিউকিন আমরা এটাতে দিতে পারবো কিনা, ইট ইজ প্রমিজিং ড্রাগ, বাট ফিউচার থেরাপি হিসেবে অনেক মেটালাইসিস এখানে অ্যানালাইসিস আসে নাই। মিথোট্রেক্সিস ইজ কন্ট্রোভার্সিয়াল, ইট ইজ মোস্ট ইম্পর্টেন্ট ফর দ্য রিমাটয়েড ডিজিজেস বাট নট ফর দ্য গাউট অ্যান্ড আদার্স। হাইড্রোক্সিক্লোরোকুইন অ্যান্ড রেডিও সাইনোভ্যাক্টমি ইজ অপশন ফর দ্য ট্রিটমেন্ট অফ ক্রনিক সিপিপিডি ডিজিজ, মানে সাইনোভ্যাক্টমি করে দিলে, হাইড্রোক্সিক্লোরোকুইন দিলে এটা কমতে পারে, বাট ইট ইজ স্টিল আমরা এটা করতে যাই না। আচ্ছা, তারপরে রয়ে গেল ক্যালসিয়াম হাইড্রোক্সিঅ্যাপাটাইট, অথবা যেটা বললাম যে হাইড্রোক্সিঅ্যাপাটাইটিস HADD, যেটা বললাম ইট ইজ ইউজুয়ালি অ্যাসিম্পটোম্যাটিক, এটার খুব একটা ট্রিটমেন্ট দরকার হয় না। যদি দিতে হয় ফর ক্যালসিনোসিস অর ক্যালসিপ্রোফাইলেক্সিস, উই শুড গিভ IV সোডিয়াম থায়োসালফেট। একটা কথাই মনে রাখতে হবে যে এটার ট্রিটমেন্ট হলো IV সোডিয়াম থায়োসালফেট, দিলে যেটা হয় ক্যালসিয়ামটা ডিপোজিশন, হাইড্রোক্সিঅ্যাপাটাইট ডিপোজিশন হয় না। নো স্পেসিফিক ট্রিটমেন্ট, কারণ অ্যাসিম্পটোমেটিক থাকে, সো নো নিড অফ এনএসআইডি, নো নিড অফ জয়েন্ট এক্সপিরেশন, ফিজিওথেরাপি অ্যান্ড আর্থোপ্লাস্টি, নো নিড। সুতরাং এটা এমনিতেই থাকে, খুব একটা দরকার হয় না। তো আনঅ্যাভেলেবিলিটি অফ দ্য সিস্টেমিক থেরাপি দ্যাট প্রমোট BCCP ক্রিস্টাল ডিজলিউশন, তাহলে এটা কিন্তু খুব একটা বড় ওষুধ নেই। যে ওষুধটা বললাম সেটা হলো সোডিয়াম থায়োসালফেট। এখন প্রশ্ন উঠতে পারে এই এই ওষুধটা তাহলে নাম নিলেন কেন, এটা যেহেতু কোনো সমস্যাই নেই। নো, যদি বেশি অ্যাপিটাইট ডিপোজিশন হয়, ইন দ্যাট কেস পেশেন্ট মে প্রেজেন্ট অ্যাজ ফ্রোজেন শোল্ডার, এইভাবে প্রেজেন্ট করতে পারে, হাফ শোল্ডার নাড়াতে পারে না। সুতরাং আমাদের কাছে অনেক পেশেন্টই আছে শোল্ডার ক্যাপসুলাইটিস নিয়ে, তাহলে এটা ডিফারেনশিয়াল ডায়াগনোসিস চলে আসবে শোল্ডার ক্যাপসুলাইটিস। সো ইট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট, আমরা তখন অনেক ওষুধ দিতে পারি, অনেক কিছু দিতে পারি। কিন্তু এই জন্য বলা হয় যে যদিও অ্যাসিম্পটোমেটিক নো ট্রিটমেন্ট বলতেছি, বাট ইন দ্য সিভিয়ার কেসেস ইট মে কাম উইথ জয়েন্ট মুভমেন্ট রেস্ট্রিকশন, অ্যান্ড ইন দ্যাট কেস উই মে গিভ IV সোডিয়াম থায়োসালফেট অর সাম অফ দ্য ইন্টারভেনশন ইজ নেসেসারি ফর দ্য HADD, অথবা আমরা যেটা বললাম বেসিক ক্যালসিয়াম ফসফেট ডিজিজ। এখন ক্যালসিয়াম ফসফেট ডিজিজে আর কিছু করতে যাব না, যে কি জন্য কি করব। এখন আমরা আসি, ছোট্ট একটা কথা আমি কনক্লুশনের আগে বলে দিই, যে আমাদের তিনটা বললাম মেজর আর্থোপ্যাথি, তিনটা মেজর আর্থোপ্যাথি বললাম, ওয়ান ইজ গাউট, অ্যানাদার ইজ সিডো গাউট, সেকেন্ড ইজ হাইড্রোক্সিয়া বেসিক ক্যালসিয়াম ফসফেট ডিজিজ, তিনটা ডিজিজ বললাম। তার ভিতরে সবচেয়ে লোয়েস্ট মর্বিডিটি ইজ উইথ বেসিক ক্যালসিয়াম ফসফেট, অ্যান্ড হাইয়েস্ট ইন্টেন্সিটি অ্যান্ড হাইয়েস্ট সাফারিং উইথ গাউট। সুতরাং তিনটা জিনিস আমাদের পড়ে নিতে হবে। সো দ্য মাইনর ক্রিস্টাল ডেপোজিশন হতে পারে কি দিয়ে, হ্যামাটোডিন দিয়ে হতে পারে,
foreign body diye hote pare, it is xanthin diye hote pare, a lot of foreign bodies are there which can cause minor crystal arthropathy, but it is very very rare. আমাদের ওই ডায়াগনোসিস করার জন্য সাইনোভিয়াল ফ্লুইড থেকে ক্যালসিয়াম ওই স্যাম্পল নিতে হবে, বায়োকেমিক্যাল অ্যানালাইসিস করতে হবে, ওইটা ডায়াগনোসিস করতে হবে, বাট ইট ইজ ভেরি রেয়ার ডিজিজটা ডায়াগনোসিস না করলেও আমাদের একটা স্পেশালিস্ট কেন, একজন জেনারেল ফিজিশিয়ানের জন্য কিচ্ছু যায় আসে না, বাট আমাদের জেনে রাখতে হবে যে মাইনর ডিজিজ হতে পারে, আমাদের নলেজে এটা রাখতে হবে। বাট যেটা মেজর ক্রিস্টাল ডেপোজিশন আর্থ্রোপ্যাথি, এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। সিমটোমেটোলজি about the diagnosis, আমাদের সব ডায়াগনোসিস আমরা সব মডালিটি আমরা করতে পারি না, বাট ট্রিটমেন্ট গুলার ভিতরে যেটা আছে সেই ট্রিটমেন্ট মডালিটি গুলা একটু ভালো করে জানতে হবে। সো অন কনক্লুশন আই লাইক টু সে দ্যাট ইট ইজ এ ডাইভার্স গ্রুপ অফ ডিসঅর্ডার হুইচ ইজ ক্যারেক্টারাইজড বাই দ্য ডিপোজিশন অফ দ্য ভেরিয়াস মিনারেলস। ভেরিয়াস কেন বললাম, যে আমি মেজর তিনটা বললাম, বাট এ লট অফ মাইনর মেজর মিনারেলস আর দেয়ার হুইচ ক্যান কজ দ্য ক্রিস্টাল ডেপোজিশন আর্থ্রোপ্যাথিস। Synovial fluid examination for the crystal and radiology are the main investigation of choice. কারণ আমি আগেই বলেছি যে রেডিওলজিক্যাল এক্সামিনেশন কেমনে করি, আমরা ফ্লুওরাইজড মাইক্রোস্কোপিতে আমরা গাউটটা দেখে ফেলতে পারি, সিডো গাউটটা দেখে ফেলতে পারি, ইভেন যদি বায়োকেমিক্যাল এক্সামিনেশন করি বেসিক ক্যালসিয়াম ফসফেটটা দেখে যেতে পারি। দিস ইজ দ্য সাইনোভিয়াল ফ্লুইড এক্সামিনেশন। ইভেন ইন কেস অফ মাইনর ক্রিস্টাল ডিপোজিশন, ইন দ্যাট কেস অলসো সাইনোভিয়াল ফ্লুইড এক্সামিনেশন অর সাইনোভিয়াল ফ্লুইড বায়োপসি can give the diagnosis. Second, third, gout is the most common disease among the crystal deposition arthropathy. Others are the pseudogout and calcium pyrophosphate. Already I have uttered many times about this. Treatment are the immediate relief of the acute attack. Ureter khetre, urate eta deposition jate na hoy, ureter ke excretion er jonno oshudh dite hobe. Third is যে কোমরবিডিটি গুলা ট্রিটমেন্ট করতে হবে। কোমরবিডিটি ট্রিটমেন্ট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট। একটা মানুষ কিন্তু শুধু গাউট নিয়ে আসবে না, তার সাথে ডায়াবেটিস ট্রিটমেন্ট আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে অবেসিটি ট্রিটমেন্ট, হাইপারলিপিডেমিয়া ট্রিটমেন্ট। সো ইট ইজ নট ওয়ান থিং, ইট ইউজুয়ালি কামস উইথ এ লট অফ ডিজিজ। সুতরাং একটা ডিজিজ পড়ার সাথে তিন চারটা ডিজিজ পড়ে নিতে হবে। সো ড্রাগ অফ চয়েস ইন কেস অফ একিউট অ্যাটাক ইজ এনএসআইডি, উই ক্যান গিভ কলসেসিন, স্টেরয়েড, uric acids to lower the blood uric acid level in the gout treatment. Gout treatment, even we can give the steroid systematically or you can use the steroid intra-articularly. So in CPPD, NSAID, shob kichu amra dibbo as like gout, but in that case, hydroxychloroquine er kotha bolchi, but it is not very much effective. যদি খুব বেশি হয়ে যায় রেডিও সাইনোভ্যাক্টমি করতে পারে, যদি ফাইব্রোকার্টিলেজটা খুব ক্যালসিফিকেশন হয়ে যায়। অ্যান্ড আদার ভেরি মাচ কস্টলি ড্রাগস আর প্রমিসিং ড্রাগ দ্যাট ইজ অ্যানাকিন্ড্রা আর কানাকিনুমাব। কানাকিনুমাব কিন্তু এখন কিন্তু সোরিয়াসিসে খুব ভালো ইউজ হচ্ছে। আমরা আগে বলতাম যে সোরিয়াসিসের কোনো ট্রিটমেন্ট নাই, একবার যদি হয়, আমাদের ডার্মাটোলজি টিচাররা আমাদেরকে শিখাইছিল কি যে সোরিয়াসিস যার একবার হয়ে গেছে তার সারা জীবনে সোরিয়াসিস হবে, ওয়াক্সিং অ্যান্ড ওয়েনিং, কয়েকদিন ভালো থাকবে তারপরে কয়েকদিন আবার খারাপ হয়ে যাবে। কিন্তু আজকাল বলা হয় যে কানাকনিমাব ইজ ওয়ান অফ দ্য ড্রাগ হুইচ ক্যান গিভ 99% কিউর অফ সোরিয়াসিস। সো ইট ইজ ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট থিং ফর দ্য সোরিয়াটিক আর্থ্রাইটিস, দো আই হ্যাভ টোল্ড ইট ইন দ্য লেসন অফ সিপিপিডি ডিজিজ। তারপরে বলা হয় হাইড্রোক্সিঅ্যাপাটাইট আর্থ্রোপ্যাথি অথবা বেসিক ক্যালসিয়াম ফসফেট arthropathy is associated with some sorts of severe arthritis sometimes, othoba sometimes severe arthropathy hote pare, kintu most of the time it is asymptomatic. So ajke onek kotha bollam, in this 45 minutes I have taken a lot of time. Oneker hoyto klanti lagte pare, abar kichu question o thakte pare, ami jodi klanti lage seta amar byarthota. Ar arekta jinish boli je ei etokkhon dhorjo dhore শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে লেকচার ক্লাসগুলো ইন্টারঅ্যাকটিভ হলে খুব ভালো হয়। এর কারণ হলো মানুষের ব্রেইন কিন্তু বলা হয় 20-22 মিনিটের পরে খুব একটা ক্যাচ করে না, এই জন্য 5 মিনিট একটু গ্যাপ দেওয়া উচিত। আমরা আসলে যখনই অনলাইনে যাই খুব একটা গল্প করতে পারি না, 22 মিনিটের পরে 5 মিনিট গ্যাপ দিয়ে টিচিং মেথোলজিতে বলা হয় যে পরে 22 মিনিট অথবা 24 মিনিট ক্লাস করতে দুটো সেকশনে, কারণ 22 মিনিটের পরে মানুষের আর মনোযোগ থাকে না। আসসালামু আলাইকুম স্যার। হ্যালো, তো কোনো প্রশ্ন থাকলে বলো।
কোনো কমেন্ট থাকলে, হ্যাঁ কোনো কমেন্ট থাকলো আচ্ছা বলো। স্যার, প্রথমে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমাদের এই মানে ক্লাস নিয়েছেন এবং খুবই জনপ্রিয় একটা টপিক। স্যার আমার কিছু প্রশ্ন ছিল, আমি স্যার নিটোরে আছি রেসিডেন্ট হিসেবে। হ্যাঁ স্যার বল। যেটা সেটা হচ্ছে যে আমরা যখন পেরিফেরিতে অনেক সময় আমরা যখন এই ছুটির দিনগুলোতে যাই তখন স্যার মানে গাউটের যে আইডিয়া মানে অ্যাকচুয়াল আপনি যেভাবে ডায়াগনোসিস দেখাইছেন, বিশেষ করে এই ডেফিনেটিভ ডায়াগনোসিস এর ক্ষেত্রে বলছেন সাইনোভিয়াল ফ্লুইড এক্সামিনেশন করতে, হ্যাঁ তা এটা তো আসলে পেরিফেরিতে ওভাবে করা সম্ভব হয় না। না না সেক্ষেত্রে কি কখনোই না। আমরা, জি স্যার, সেক্ষেত্রে কি আমরা আপনি যেটা বললেন এই মানে ইউরেট লেভেল দেখে এবং এক্সরে দেখে এবং সিবিসি দেখে আমরা ডায়াগনোসিস কনফার্ম করে কি ওষুধ চলে যাব, নাকি সেক্ষেত্রে আমরা রেফার করব? না কখনোই না, বিকজ ইউ আর গোয়িং টু বি এ গুড ক্লিনিশিয়ান এবং ইউ আর গোয়িং টু বি এ কি বলবো স্পেশালিস্ট। এখন জি স্যার, আমি দুটো জিনিস বলেছি, একটা বলেছি যে ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া বলেছি, ঠিক আছে জি স্যার, ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া, আর একটা আমি কিন্তু স্কোরিং সিস্টেম দেখাইছি, জি স্যার, মনে আছে তো স্কোরিংটা? জি স্যার, এইট এইটের স্কোরিংটা একটু, বিষয়ে বলছেন কনফার্ম, জি স্যার, হ্যাঁ তাহলে তুমি স্কোরিং সিস্টেমটাতে আসছো, একটা মেইল যদি হয় তাহলে দুই পেয়ে গেলা, দুই পেয়ে গেলাম, জি স্যার, দুই পেয়ে আর গেলা তো, ইউরিক, তাই তো? জি স্যার, জি স্যার, ইউরিক অ্যাসিড লেভেল যদি 5.88 এর উপরে পাও, আমরা তো পাই সাধারণত, জি স্যার, জি 5.8 এর উপর পেলে 3.5 পেলে, তাহলে কত হলো? এই দুই আর মানে 3.5 এ 5.5 5.5, হয়ে গেল, জি স্যার, 5.5। তার সাথে যদি একটা মেটাটার্সোফেলিঞ্জিয়াল জয়েন্ট যদি ইনভলভমেন্ট হয়, সেখানে পেয়ে যাবো কত? ফার্স্ট, জি স্যার, সেখানে আড়াই পাচ্ছি, সেখানে সেখানে আড়াই সেখানে পেয়ে গেল, আড়াই, তাহলে জি কত স্যার, হলো? আট হয়ে আড়াই গেল এইট তো। হয়ে গেল, তা আট জি হয়ে স্যার, গেল তো ডায়াগনস্টিক, তোমার কিচ্ছু দরকার নাই। তুমি এরপরে আগের হিস্ট্রি যদি পাও তাহলে তুমি দেড় পেয়ে যাবা, প্রিভিয়াস হিস্ট্রি যদি পাও, তারপর কোমরবিডিটি, হাইপারটেনশন, এটা যদি থাকে তাহলে তো তোমার পয়েন্ট আরো কিছু ফেলে দেওয়ার মতো অবস্থা হবে। জি স্যার, জি সুতরাং স্যার, যদি কোমরবিডিটি এটা পাই, সোজাসুজি তাকে গাউডে ট্রিটমেন্ট দিয়ে দিব আমরা। তবে আমরা যে ভুলটা করি কমনলি, আমরা গ্রামে যে ভুলটা করি, আমরা লিখে দিয়ে আসি যে ফেবুস্টেট চলবে, রুগী তো তোমাকে মনে করে যে, আমাকে মনে করে যে সারে লিখে দিচ্ছে এটা সারা জীবন খেতে হবে, কিন্তু আমি একটা জিনিস দেখিয়েছি, সেটা হলো যে একসেপ্ট ফোর কন্ডিশন, চারটা কন্ডিশন দেখাইছি, চারটা এই কন্ডিশন, জি চারটা স্যার, কন্ডিশন ছাড়া, চারটা কন্ডিশন ছাড়া যদি তার একিউট গাউট হয়, 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহ ইউরিকোসুরিক এজেন্ট দিব, আমার টার্গেট থাকবে 6, টোফাই থাকলে তো ক্রনিকই, তখন আমার টার্গেট 4-এর নিচে নেমে আসতে হবে। আমরা এই ভুলটা করে ফেলি, কিন্তু গ্রামে সাইনোভিয়াল ফ্লুইড এক্সামিনেশন হবে না। ইভেন উই হ্যাভ গট নো পোলারাইজড মাইক্রোস্কোপি, ইভেন কুমিল্লা টাউনেও নাই, চিটাং টাউনেও নাই, আমরা এটা করতে পারবো না। আমরা এটা থিওরিটিক্যালি বলি আর কি, যে পরীক্ষার সময় ধরি যে পোলারাইজড মাইক্রোস্কোপিতে পাওয়া যাবে, আসলে এটা কিন্তু ফিজিবল না। এটা কোনোদিন আমরা ছেলেদেরকে দেখাই নাই, কিচ্ছু করি নাই, কিন্তু কিন্তু একটা জিনিস চিন্তা করো, আমি তুমি কি চিন্তা করতে পারছো কখনো আমাদের দেশে এতগুলো পিসিআর আসবে মেশিন? জি স্যার, সেটাই হঠাৎ মানে এই তুমি কোভিড এর কারণে, জি স্যার, হ্যাঁ, এয়ার করার আসো কারণে, চিন্তা করো নাই, জি স্যার, চিন্তা করো নাই, আমি যখন অস্টিওপোরোসিস নিয়ে কাজ করা শুরু করলাম তখন শুধুমাত্র নিউক্লিয়ার মেডিসিন সেন্টারে বিএমডি করতো, তাও বিএমডি লিখে দিত এভারেজ বিএমডি অফ দা এটা। আরে বাবা, তুমি বিএমডি দিবা কিসের? ভার্টিব্রার বিএমডি দিবা, 1-2-3-4 করে ভার্টিব্রার বিএমডি দিবা, রিস্টের বিএমডি দিবা, নেক অফ দা ফিমারের বিএমডি দিবা, তারপরে আমি ফ্র্যাক্সে যাব, তারপর ট্রিটমেন্ট করব। আমি এটা ইনিশিয়েট করার পরে কুমিল্লা টাউনে এখন বিএমডি মেশিন কয়টা জানো? প্রায় 15টার উপরে। চিটাং টাউনে বিএমডি মেশিন অনেক, আমি চিটাং টাউনে যখন গেলাম অস্টিওপোরোসিসের ইয়ে ছিল এটা তো। এক সময় কিন্তু তোমরা যখন কনসালটেন্ট হবে, তোমরা যখন আমাদের চেয়ারটা দখল ইয়া করবে, দখল বলবো না, আমাদের চেয়ারটা আসবে এই শূন্যস্থান পূরণ করবে, তখন দেখবে যে পোলারাইজ মাইক্রোস্কোপি চলে আসছে। চলে আসবে, জি স্যার। হ্যাঁ স্যার আরো ইনশাল্লাহ। যে, জি স্যার, আরো যে একটা ছিল স্যার, এই মানে যদি আমরা যেমন গাউটের ক্ষেত্রে স্যার আপনি বলছেন যে ইউরিক অ্যাসিড নাও বাড়তে পারে, নর্মাল থাকতে পারে, সেই নর্মাল ক্ষেত্রে তো থাকতে স্যার, পারে, জি স্যার, সেই ক্ষেত্রে কি ইউরিক যে ড্রাগ গুলো ওগুলা ইউজের কোনো দরকার আছে বা ইনিশিয়ালি নো অ্যাক্টিভিটিটা ক্ষেত্রে? আমরা বলি যে 7-এর উপরে না, কারণ এটা হলো একটা থ্রেশহোল্ড ডিজিজ, তুমি তখন সিম্পটোমেটিক ট্রিটমেন্ট করলে চলে যাবে। ইট ইজ থ্রেশহোল্ড ডিজিজ, প্রথমেই আমি কিন্তু বলে নিছি, একটা কথা বলছি, ইট ইজ থ্রেশহোল্ড ডিজিজ। এটা কিন্তু রিমাটোলজির বই থেকে শুরু করে সবখানে বলা হয় ইট ইজ থ্রেশহোল্ড। থ্রেশহোল্ড হলো 6.88, 6.88 এর উপরে কখনো ক্রিস্টাল হয় না, তার মানে আগে ক্রিস্টাল হয়ে গেছে, এখন নর্মাল চলে আসছে, ঠিক আছে? এই জন্য তখন আমরা বলি যে খুব একটা দরকার নেই, দেওয়ার দরকার নেই।
আমরা তো শুরু করছি কত বুঝছো তো, আমরা শুরু করছি 13 ডিভিশন থেকে, মানে আমরা যখন থার্ড ইয়ারে তখন 13তম ডিভিশন, তারপর ফিফথ ইয়ারে উঠলাম তখন 14তম ডিভিশন আসছে, তারপরে আস্তে আস্তে ডিভিশন এখন কততম এডিশন চলতেছে, এখন স্যার 23তম স্যার, 23তম, এই আগামী বছর 24তম এডিশন চলে আসবে। তুমি চিন্তা করো তখন ছিল ইন্ডোমেথাসিন ড্রাগ অফ দ্য চয়েস, আমরা ইন্ডোমেথাসিন লিখতাম, বাট দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন দ্যাট, তুমি 2-3 সপ্তাহ যে কোনো এটা ইউজ করতে পারবা, বাট অনেকে মনে করে এখনো যে ইন্ডোমেথাসিন ড্রাগ অফ দ্য চয়েস, ইন্ডোমেথাসিন দেওয়া যেতে পারে ইফ দেয়ার ইজ নো কন্ট্রাইন্ডিকেশন। না স্যার আমি পার্সোনালি আপনি স্যার কোনটাকে ইয়া দেন এই জিনিসটা একটু ইয়া করতে চাচ্ছিলাম, আপনাদের পেশেন্টের ক্ষেত্রে আমি আসলে যদিও বলে যে কিডনিতে খুব একটা খারাপ ইফেক্ট করে না, সুলিনডাক খুব ভালো কাজ করে, কিন্তু আমি সুলিনডাক দেই মাঝে মাঝে, সুলিনডাক কিন্তু খুব উইকলি কাজ করে, ইট ইজ ওয়ান অফ দ্য উইক এনএসআইডি, এত ভালো কাজ করে না, কিন্তু ইন্ডোমেথাসিন ইজ ভেরি গুড ড্রাগ, ইন্ডোমেথাসিন কিন্তু কাজ করে, খুব ভালো কাজ করে, ভালো অ্যানালজেসিক হিসেবে ইয়ে করে, দো ইট ইজ ভেরি চিপ, খুব চিপ, চিন্তা করো 500 মিলিগ্রাম দাম, খুব চিপ, গরিবদের জন্য খুব ভালো, এবং অল্প কয়েকদিন দিলে খুব ভালো করেই কমে যায়। সেকেন্ড হলো কলসেসিন এখন পাওয়া যায়, তো আমি মনে করি যে কলসেসিন আমাদের দেশের মানুষের তো দুটো জিনিস, ডোজটা যদি একটু বলতেন, আপনি যেটা বললেন স্যার মানে আমরা তো 1 ঘন্টা পরে দিই বা একটা ডোজ ইন্টারভ্যাল বলি, সেটা ইনিশিয়ালি যদি আমরা শুরু করতে চাই কিভাবে করব? আর কলসেসিন পাওয়া যায় কত গ্রাম ট্যাবলেট পাওয়া যায়? কলসেসিন 0.6 পাওয়া যায়, মানে 0.6 পাওয়া যায়, তুমি 0.6 করে শুরু করো, অথবা কেউ কেউ বলে যে ডাবল ডোজ দিয়ে শুরু করতে, তারপরে একটা একটা করে শুরু করতে, আমরা শুরু করবো তখন পর্যন্ত যদি ডায়রিয়া শুরু হয়। আসলে আমাদের দেশের মানুষ দুইটা ব্যাপারে, তুমি যখন চেম্বারে যাবা অথবা আউটডোরে যাবা, দুইটা ব্যাপারে কিন্তু সবাই আগে বলে, পেশেন্টের হয়তো দেখা গেল যে হাত অবশ হয়ে গেছে সেটা বলবে না, বলবে যে পেশেন্টের কনস্টিপেশন আছে, হ্যাঁ কনস্টিপেশন অথবা ডায়রিয়া, ডায়রিয়াকে কিন্তু খুব ভয় করে, এই জন্য আমরা পেশেন্টকে বলেই দিব আগে, কিন্তু কাউন্সিলিং করবা সবসময়। আমি ডাক্তার যারা আছে, আমি আমার ইন্টার্নদেরকে প্রথম বলি যে ভালো যেটা হবে সেটা হয়ে যাবে, পেশেন্ট বুঝবে কিন্তু তোমাকে বলবে না, কিন্তু খারাপ যেটা হবে সেটা ঢোল পেটাবে, কিন্তু খারাপটা ঢোল পেটাবে, সুতরাং সেই ক্ষেত্রে পেশেন্টকে আগেই বলে দেওয়া উচিত যে আপনার যখন পায়খানা লুজ হতে থাকবে আপনি ড্রাগটা বন্ধ করে দিবেন, শেষ সোজাসুজি কথা। তবে দেখা যায় যে কলসেসিন ইজ ভেরি গুড ড্রাগ, যদি ঠিক মতো কলসেসিন দেওয়া যায় কিন্তু খুব কুইকলি রিলিফ হয়ে যায় এবং পেশেন্ট কিন্তু খুব ভালো ফিল করে, আমার মতে কলসেসিন দেওয়া উচিত, কলসেসিন ইউজ করতে পারো, আমি কিন্তু ইউজ করি বলে দেই আগে। জি স্যার, স্যার এই মানে স্টেরয়েড এর কথা যে বললেন, সিস্টেমিক স্টেরয়েড এর ক্ষেত্রে স্যার আমরা কি মানে ওরাল স্টেরয়েড মানে দিয়ে প্রথমে ট্রাই করব না স্যার? নো, আগে তুমি লোকাল স্টেরয়েড ট্রাই করো, লোকাল লোকাল যদি হয় মানে ইন্টারটিকুলার বুঝতে না স্যার, মানে টপিক্যাল টপিক্যাল ছোট জয়েন্টগুলোতে 10 মিলিগ্রাম করে দিলেই হয়ে যায়, এবং ইন্টারটিকুলার জয়েন্টে ইন্টারটিকুলার স্টেরয়েড ইজ ভেরি মাচ ইফেক্টিভ, কারণ তুমি যদি 2 সপ্তাহে যদি দিতে চাও তাহলেও কিন্তু স্টেরয়েড এর ইফেক্ট পড়ে। আরেকটা সবচেয়ে খারাপ জিনিস হয়, পেশেন্ট কিন্তু আমাদের দেশের মানুষ যখন দেখে যে ওই ওষুধ খাওয়ার পরে আমার একটু ভালো হয়েছে, এরপরে দেখা যাবে পেশেন্ট উইল নট টেক এনএসআইডি, পেশেন্ট উইল নট টেক কলসেসিন, পেশেন্ট উইল টেক স্টেরয়েড ইনজেকশন, শুধু ইনজেকশনও নিবে ট্যাবলেটও নিবে, মনে করবে যে ডাক্তারের কাছে যাইয়া আম্বি তাম্বি করার দরকার নেই, স্টেরয়েড নিবে, স্টেরয়েড ডিপেন্ডেন্ট হয়ে যায়, সো বেটার টু অ্যাভয়েড দ্য স্টেরয়েড। আমাদের দেশের মানুষ কিন্তু স্টেরয়েড, এটা ওয়েস্টার্ন কান্ট্রি না যে স্টেরয়েড পাওয়া যাবে না দিবে না, আমাদের দেশের মানুষ কিন্তু স্টেরয়েড খুব বেশি ইউজ করে। জি স্যার, স্যার খাওয়ার ক্ষেত্রে ডায়েটের ক্ষেত্রে স্যার কফির কথা আমি বুঝতে পারি নাই যে কফিটা কি স্যার কমাবে না? হ্যাঁ কফি, কফি কিন্তু সারপ্রাইজিংলি কফি কিন্তু কমায় ফেলে, কফি কিন্তু ইউরিক অ্যাসিড লেভেলটা কমায়, এই জন্য আমি তোমাদের কাছে তো এখন পুরোটা রেকর্ডিং আসছে ওখানে দেখবা যে যেটা সমান্তরাল দাগ দিয়ে রাখছি সবুজ করে, জাস্ট তোমাদের জন্য সমান্তরাল দাগ, এটা হলো কিছুই কিছুই করে না, ফ্রি, এটা নিঃসন্দেহে খাওয়া যায়, বেশিও খাওয়া যায় কমও খাওয়া যায়, যেটা রেড লাইন আছে এটা বেশি করে। রেড এর ভিতরে আমি পেশেন্টদেরকে এখন কিছু বলি না, 3টা কথা বলে দিই, আমি বলি যে রেড মিট খাবেন না, রেড মিট মানে টকটক লাল মাংসটা খাবেন না। পেশেন্ট জিজ্ঞাসা করে তাহলে কি খাবো, আরে বাবা টেন্ডন টুন্ডন আছে না, মুরগির পাখাটা আছে না, চামড়া চুমড়া আছে, ওগুলো আপনি চাবায় খাবেন, শেষ, ওয়ান।
এটা আসলে আমাদের গ্রামের মানুষকে বোঝানোর জন্য যে রেড মিটটা অ্যাভয়েড করবেন। সেকেন্ড হলো যে আমরা কিন্তু স্টেক ওই মিট কিন্তু খুব কম খাই, কম খাই না, যে হাইয়েস্ট যেগুলো বড় লোক ওগুলা খায় সবাই এরকম। আজকাল কিন্তু আমাদের ছেলে ছেলেরাও খায় কিন্তু স্টেক খাচ্ছে। তারপরে সেকেন্ড হলো যে আমরা সি ফুড গুলা খাবো না, এটা আমাদের কিন্তু স্টাইল। কক্সবাজারে গেলে, ঢাকার কোনো হোটেলে গেলে সি ফুড, আমার সি ফুড লাগবে, রূপচাঁদা মাছ লাগবে, ওটা ছাড়া হবে না, ওইটা গ্রিল লাগবে, এটা লাগবে। সি ফুড অ্যান্ড সি ফুড, ড্রাই সি ফুড দুটোই কিন্তু নিষেধ করে দেওয়া হয়, ইট ইনক্রিজেস দ্য এটা। এখন অনেক তারপরে প্রশ্নটা করে যে ইলিশ মাছ খাবো কি। ইলিশ মাছ কিন্তু, ইলিশ মাছের কিন্তু দুইটা ব্যাপার আছে, তো আমি খুব কম জানি। ইলিশ মাছ কিন্তু দুইটা ফেস থাকে ইলিশ মাছের, অ্যানড্রোমাস, তাই না? একটা হলো অ্যানড্রোমাস বলে, আর একটাকে আমার গিন্নি হলো, আমার গিন্নি কিন্তু মাছের উপরে ডিগ্রি করা। তো দুইটা ফেস থাকে, ক্যাটাড্রোমাস আর অ্যানড্রোমাস। তো যখন শীতে থাকে তখন দেখো চোখটা কালো, ইলিশ মাছ চিনার সময় দেখো কালো চোখ মানে সমুদ্রের, আর যদি বাদামি চোখ হয়ে যায়, ইউরোপিয়ান হয়ে যায় চোখ, তখন মনে করবা যে এটা নদীর মাছ, নদীর মাছটা খাওয়া যাবে। আগে বলতো যে বাদাম খায় না, শিমের বিচি খায় না, ডাল খায় না, এগুলো সব বলে। রিসেন্টলি বলা হয় যে এগুলোর কোন ইফেক্ট নাই। তবে একটা জিনিস এখন রিসেন্ট আসছে, সেটা হলো ফ্রুকটোজ কন্টেনিং ড্রিঙ্কস। তুমি দেখো যে আমরা অ্যাপেল জুস খাই, তারপরে কি জুস, যে ম্যাঙ্গো জুস, জুস খাই না, এগুলো কিন্তু ফ্রুকটোজ কন্টেনিং জুস, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে বলতে, ইট ইনক্রিজেস দ্য লেভেল। আর থার্ড হলো বিয়ার, বিয়ার কিন্তু আজকাল অনেকে খাচ্ছে, মাল্টেড বেভারেজ, বিয়ার না বলে এখন মাল্টেড বেভারেজ, মাল্টেড বেভারেজ কিন্তু ইউজ করে, যেমন ওই যে এনার্জি ড্রিঙ্ক গুলো যেগুলো আছে, এগুলো অ্যাভয়েড করা উচিত। হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভয়েড করা উচিত, এগুলো অ্যাভয়েড করা উচিত। কতটুকু দেই ফেবুস্টেট? ফেবুস্টেট ট্যাবলেটই পাওয়া যায় কত মিলিগ্রাম? 40, এর বেশি দরকার নাই। যদি ফেবুস্টেট 40 তে যদি না হয়, অ্যাড অ্যানাদার ড্রাগ, আমি কিন্তু ওখানে বলে দিছি, হ্যাঁ, কম্বিনেশন ড্রাগ দেওয়ার প্রয়োজনীয়তা দুইটা, দুইটাতে কাজ করে। ইউরিক অ্যাসিডিক এজেন্টগুলো কাজ করে প্রক্সিমাল টিউবুলে, কিডনিতে, আর এরা কিন্তু কাজ করে জ্যান্থিন অক্সিডেজ ইনহিবিটর, এরা করে মেটাবলিক লেভেলে, সেলুলার লেভেলে, আর ওরা কাজ করে কিডনির লেভেলে। তাহলে দুই লেভেলে যদি কাজ করে, এটা অঙ্কোলজির ড্রাগের মতো, দুই লেভেলে কাজ করলে অ্যাকশনটা ভালো হবে, এই জন্য দুইটা লেভেলে ড্রাগ দিতে বলা হয়, একটা ড্রাগ না দিয়ে। জি স্যার, স্যার থ্যাংক ইউ স্যার, আজকে অনেকক্ষণ স্যার আপনি ধৈর্য ধরে আমাদের ক্লাস, ওকে, ইটস মাই প্লেজার। যদি স্যার আপনি যদি এই ক্লাস নেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়, আপনার স্যার প্রতিটি টপিকগুলো নিয়েই ইনশাআল্লাহ। জি স্যার, ইটস মাই প্লেজার, যে আমি তো, আমার তো কোনো কাজ নাই, আমি বেকার, মঙ্গলবারে আমি বেকার, আমি মঙ্গলবারে জাস্ট একটু পড়ালেখা করি নিজে, কোনো অসুবিধা নাই। মাঝে মাঝে ওই যে এখন আমি ডেডিকেটেড লাইন, তো এখন খুব অসুবিধা হবে না, আমি এখন দিলেই চলে আসবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে আজকে সবাইকে অনেক শুভেচ্ছা যে সবাই ক্লাসে এটাতে অ্যাটেন্ড করেছেন। এবং আমি একটা জিনিস বলি, যখনই কোনো টপিকস হবে, আমি আগামী এটা নেবো, টিবির গাইডলাইনটা আমরা জানি না, ইট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট, আমি টিবির গাইডলাইন আমরা অনেকে জানি না, আমি আগামী ক্লাসটা টিবির গাইডলাইন একদম ইন শর্ট বলে দিব যে এটা আমাদের করা উচিত, আমরা এটা করি, আমরা এটা করি না। সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর অ্যাটেন্ডিং দিস ক্লাস, এন্ড ইট ইজ মাই প্লেজার টু হ্যাভ উইথ ইউ ফর সাম মিনিটস। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ ভেরি মাচ।